মা তাড়াতাড়ি চলো না, ভেতরে অনেক খেলনা আছে, আমি খেলা করব। আরে এটা তো অনেক দামি জায়গা, আমরা কি যেতে পারবো? আরে পারবো, চলো না। ঠিক আছে তুই যা, আমি এখানেই বসছি। এই তুমি কি আমার সঙ্গে খেলা করে জিততে পারবে? মা আমাকেও ছেড়ে দাও, আমিও গিয়ে খেলবো। জায়গাটা আসলেই অনেক দামি। তুমি আমার সঙ্গে খেলা করে জিততে পারোনি। চেয়ারে দোল খাইতে অনেক মজা। মিনি তাড়াতাড়ি চলো, আমরা গিয়ে বল ক্যাচ করে ধরা খেলবো। জীবনের প্রথম মাইক্রো চালালাম, অনেক মজা। বন্ধুরা তোমরা যারা মাকে ভালোবাসো তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাও, আর যারা বাবাকে ভালোবাসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর কার হাতে এখন কি ফোন আছে তা কমেন্ট করে জানাও। মা তুমিও আসো। না আমি যাব না, তোমরাই এনজয় করো। এই তাড়াতাড়ি বাইরে আসো। হ্যাঁ আমি এক্ষুনি আসতেছি। এই তাড়াতাড়ি চল, তোর বাবা ডাকছে। বল্টুর দেখছি এখনো খেলার ওইটার ইচ্ছা হচ্ছে, কি যে করব। এই বল্টু যা খেলা কর, আমি এখানেই আছি।